নমস্কার। কবি শ্রী কেষ্টমণ্ডলের লেখা একটি কবিতা কাদম্বরী, একটা অসমাপ্ত প্রেমের নাম আবৃত্তি পরিবেশন করছি। কাদম্বরী একটা অসমাপ্ত প্রেমের নাম। জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে রাজপুত্র জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী আমি। বিয়ে যখন হলো তখন কত বয়স আমার? পুরো 9 বছর। আমি তোমাদেরই চাকর, শ্যাম গাঙ্গুলির কালো রোগা অশিক্ষিতা মেয়ে। এসেই বুঝেছিলাম যোগ্য নই আমি ঠাকুর বাড়ির, যোগ্য নই আমি তোমাদের অভিজাত শিক্ষিত নতুন দাদার, তোমাদের চাকরির মেয়ে আমি। বিয়ের পর বাড়ির অন্দরমহলে যাবার অধিকার পেলাম, কিন্তু বাবা চাকর বলে তিনি অধিকার পেলেন না কখনো। কিন্তু তিনিও যে আত্মীয়, সেটা ভাবার উদারতা তোমাদের বাড়িতে ছিল না কোনো দিন। কারণ তোমাদের দয়ার দানে আমাদের সংসার চলত। তোমাদের উচ্ছিষ্ট ভোজনে ক্ষুণ্ণিবৃত্তি হতো আমাদের। বিয়ের পরও স্বামী ব্যস্ত শিক্ষিতা মেজ বৌঠানে গানের মজলিসে, অথবা নাটকে নায়িকাকে নিয়ে গভীর প্রেমালাপ। আর আমি আমার রাত কাটত আদরের উপবাসে। দিনের পর দিন, রাতের পর রাত, শুধু অপেক্ষা আর অপেক্ষা। কিন্তু উনি ফিরতেন না। কোনো প্রাণ প্রতিষ্ঠা হলো না আমাদের সেই সম্পর্কের। বড্ড সাজানো ছিল সম্পর্কটা। রান্নাঘরে প্রতিনিয়ত গঞ্জনা সইতে হতো। সন্তানহীনতার দায় বাজা বলতো সবাই বলতো আমি চাকরির মেয়ে, আমি স্বামীর অযোগ্যা। বার মনে করিয়ে দিয়ে রক্তাক্ত করে তুলত আমার বুক। মেজ দাদার কথাটা আজও মর্মে মর্মে বাজে। চাকরির মেয়ে হয়েছে জ্যোতির বউ। এ বিয়ে মঙ্গলের হতেই পারে না কোনো দিন। আমি তো তোমাদের বাড়ির বউ হতে চাইনি। কেন করেছিলেন তবে বিয়ে? শুধু নিজেদের স্বার্থে? তোমরা ব্রাহ্ম ছিলে বলে? কোনো হিন্দু ঘরের যোগ্য শিক্ষিতা কন্যা বিয়ে করতো না বলে? তাই অগত্যা এই চাকরির মেয়েই ছিল সম্বল? সত্যটা বুঝতেন কিন্তু সবাই, কিন্তু অস্বীকার করতেন বারবার। স্বামী থেকেও না থাকা, সংসার থেকেও না থাকা, প্রতি মুহূর্তে মরে যেতে চাইতাম আমি। কিন্তু তোমার জন্যই বেঁচে ছিলাম রবি। বাঁচার আর কোনো কারণ ছিল না। জ্ঞানে গুণে প্রাণের প্লাবনে তুমি ছিলে অনন্য। তুমি ছিলে আমার একমাত্র অবলম্বন। সমস্ত অপমানের ক্ষতের প্রতিষেধক ছিল তোমার গান, তোমার ভাষা আর আদরি। একমাত্র তুমি বুঝেছিলে আমার অন্তরের দহন। সেই দহনে জ্বালিয়ে দিয়েছিলে নিজেকেও। তোমার আমার শখে গড়া নিজেদের নন্দন কানন, যেখানে তুমি কাছে টেনে নিয়েছিলে প্রথমে। সারা শরীর কাঁটা দিয়ে উঠেছিল আমার একটা ভয়, একটা আবেগে। তুমি অভয় দিয়ে বলেছিলে এটা নন্দন কানন, মরতের বৃষ্টি এখানে পড়ে না। আমি অভিভূত হয়েছিলাম তোমার বাক্যবাণীতে। এই তো সেদিন মালতীলতার আড়ালে আমাকে ডেকেছিলে তুমি। সে টানে অন্তরের উজান ছিল। আমি বাধা দিতে পারিনি বাধা দিতে রবি। হয়তো দিতেও চাইনি।
জানতাম এটা অন্যায়, তবু অন্যায়ের গলায় পরিয়েছিলাম আমার হৃদয়ের বড় মাল্য। বহুদিনের আদরের উপবাস সেদিন ভেঙে গিয়েছিল তোমার হৃদয়ের প্রবাহে। হারিয়ে যায়নি তোমার অধরা অমৃতের স্বাদ আজও, কিন্তু এখন জীবন ফুরিয়ে যেতে বসেছে। আজ আমি শুধু অমঙ্গল নই, তোমাকে ভালোবেসে অসতীও। আর 4 মাস বিয়ে হয়েছে, তোমার দূর থেকে তোমাকে আমি দেখি। কাছে ডাকার, কাছ থেকে দেখার সমস্ত অধিকার হারিয়েছি আমি। অনেক বদলে গেছো তুমি, অনেক। আর সেই সঙ্গে বদলে গেছে আমার বাঁচার ইচ্ছাও। আগে প্রতি দুপুরে ছুটে আসতে নতুন কবিতা নিয়ে, আমার হৃদয়ের ছন্দ তুলে বলতে, হি কবিতা শুধু তোমার আর আমার। আজ বুঝেছি মিথ্যে বলতে তুমি, মিথ্যে। কেন বলতে রবি? কেন আমার অনুরাগ নিয়ে এত খেলা খেলতে? আজও তোমার অপেক্ষায় থাকি রবি, তোমার পায়ের শব্দ হৃদয় অনুভব করি। এই বুঝি তুমি এলে শ্রাবণের বাড়ি ধারা নিয়ে। ছুটে আসি দরজায় বার, কিন্তু কোথায় তুমি যে আর আমার নেই, সে কথা বারবার ভুলে যাই। আমার শেষ আশ্রয়টুকুও আজ নিরাশ্রয় হয়ে গেছে। একটা গভীর একাকিত্ব ঘিরে ফেলেছে মৃত্যুর অন্ধকারের মতো। ছুটে গিয়ে আবার হাহাকারে লুকোই বালিশে মুখ গুজে। তাই তো হারিয়ে বেঁচে থাকার আর কোনো মানে পাই না। তোমার অবর্তমানে চোরের মতো লুকিয়ে একবার তোমার কবিতা পড়লাম। তুমি শুধু ছলনা করলে রবি। নতুনকে স্বাগত করে পুরাতনকে বিদায় দিয়েছ সদর্পে। সব কি করে ভুলে গেলে তুমি? কি করে সেই সব বৃষ্টির স্নাত বিকেলের ছবি, পুরানো স্মৃতি, নন্দন কাননের সেই অমল সকাল, কবিতা পাঠের সেই নিঝুম দুপুর, বারান্দার সেই বর্ণিল বিকেল, ছাদের সেই স্নিগ্ধ সন্ধ্যা, সবই রেখে গেলাম তোমার আর নতুন বৌঠানের তরে। ওগুলি এখন বিষের মতো লাগে আমার। রবিহীন এই জীবন শুধু নিশ্ছিদ্র অন্ধকার। যাই আমি যাই, তোমাদের অসতী বিদায়। আমার চিঠিখানি পড়ে জ্বালিয়ে দিও আমার চিতার সঙ্গে। আমার সাধের নন্দন কানন আজ সোহাগে অভাবে শুকিয়ে গেছে। শুকনো পাতাগুলি শুধু লেগে আছে ডালে, আমার মতো অকালে ঝরে যাবে বলে। প্রতীক্ষায় প্রহর গুনছে। যত্ন পেলে আরো কিছুদিন বাঁচত আমাদের নন্দন কানন। আরো কিছুদিন বাঁচতাম আমি, আরো কিছুদিন বাঁচতাম। নমস্কার।